হাই সবাই, কেমন আছো? আজকে আমি মশলা কাবাব বানিয়ে দেখাবো। চলো, এই যে চিকেন নিয়ে নিয়েছি একদম ছোট ছোট করা, এতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপরে স্বাদ মতো নুন দেবে, যে যেরকম পরিমাণ চিকেন নেবে তার উপরে নির্ভর করছে। তারপর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট কিছুটা, খুব একটা বেশি লাগে না, যদিও অল্প একটু দিলেই হয়ে যাবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিমটা দিয়ে দেখতেই পাচ্ছ যে মাংসর পিসগুলো কিন্তু অবশ্যই ছোট ছোট করবে, খুব একটা বড় করার দরকার নেই। বড় করলে ভাজা হবে না, যার জন্য ভালো লাগবে না খেতে জিনিসটা। এরপর দিয়ে দিলাম কাবাব মশলা, যেটা মার্কেটে কিনতে পাওয়া যায়, দেখবে হয়তো এরকম, এটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটু বেশি দেবে, যার জন্য হালকা মানে ভাজাটা ভালো হবে, মচমচে একটা ভাব আসবে। তারপরে এখানে আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা মেশানো হয়ে গেলে এইভাবে কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে সব কিছুটা ভালোভাবে মাখানো হয়। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো। মাখানো হয়ে গেলে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো, তারপর এখানে ময়দা দিয়ে দিয়েছি কিছুটা। ময়দাটা দিলে চিট ভালো হয়, তো ভাজাটা ভালো হবে। ময়দা মিশিয়ে দেবে পরিমাণ মতো, খুব বেশি দেওয়ার দরকার নেই। এখানে আছে সানরাইসের ধনে গুঁড়ো পাউডার, তো এভারেস্ট বা সানরাইজ যাই হোক ব্যবহার করতে পারো। সানরাইসের জিরে গুঁড়ো আমি ব্যবহার করছি, তোমরা যেটা হোক ব্যবহার করবে। এটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো এটাকে, মোটামুটি আধ ঘন্টা বা 1 ঘন্টা রেখে দেব। রেখে দেওয়ার পর কড়াই গরম তেল দিয়ে, এই যে দেখো আমি ভাজতে বসিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। এগুলো খুব অল্প আঁচে ভাজতে হবে, নয়তো বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। তো দেখো, দেখতে থাকো। দেখো রেডি হয়ে গেছে আমার মশলা কাবাব। চলো আজকে এই পর্যন্ত, বাই বাই, টাটা। পরের কোনো ব্লগে দেখা হবে।